Usual, please pick up the call. আপনারাও তৈরি করতে পারবেন এরকম আপনাদের নিজেদের নামের রিংটোন। তো আপনারা কিভাবে তৈরি করবেন এটি, চলুন তা দেখা যাক। তো তার জন্য প্রথমে আমাদের মোবাইলের ক্রোমটাকে ওপেন করে নিতে হবে এবং সার্চে গিয়ে লিখতে হবে নেম রিংটোন মেকার বলে। তো এখানে চলে এসেছে, জাস্ট এখানে আমি ক্লিক করে দেবো। তো ক্লিক করার পরে দেখুন প্রথম যে লিঙ্কটি এসেছে নেম রিংটোন মেকার বলে, তো এখানে জাস্ট এবারে ক্লিক করে দেবো। তো ক্লিক করে দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এবার একটু স্ক্রল ডাউন করলে নিচের দিকে দেখুন লেখা রয়েছে স্টেপ 1 স্টেপ 2 বলে। তো ওপরে দেখুন স্টেপ 1-এ এন্টার ইওর নেম। তো এই জায়গাটায় আমাদের নাম লিখতে হবে। তো আমার নামটা এখানে লিখে দিই। তো এখানে আমার নামটা লেখা হয়ে গেছে। এবং স্টেপ 2-তে দেখুন এখানে যদি আমি ক্লিক করি, তো এখানে দেখুন প্লিজ পিক আপ দ্য কল, সামওয়ান ইজ কলিং ইউ, ইউ হ্যাভ এ কল, ইউ জাস্ট রিসিভ এ টেক্সট মেসেজ। তো এখানে লেখা রয়েছে। তো আমি এখান থেকে জাস্ট প্লিজ পিক আপ দ্য কল এটাকে জাস্ট সিলেক্ট করে নিলাম। তো সিলেক্ট করার পরে এবং নিচের দিকে দেখুন লেখা রয়েছে মেক রিংটং বলে। তো এখানে জাস্ট ক্লিক করব। তারপর একটু স্ক্রোল করলে নিচের দিকে দেখুন এরকম একটি অপশন চলে এসেছে সিলেক্ট ব্যাকগ্রাউন্ড মিউজিক টু কন্টিনিউ। তো এখানে জাস্ট ক্লিক করব। তো করার পর অনেক রকম মিউজিক চলে এসছে। তো এখান দিয়ে আমি জাস্ট আইফোন রিংটং বলে একটি রিংটং রয়েছে, তো এটাকে জাস্ট সিলেক্ট মিউজিকে ক্লিক করে দিলাম। তো এটা কি হলো, আমার আইফোনের মিউজিকটা এখানে সিলেক্ট হয়ে গেল। তো এবার এখান দিয়ে আমি যতটা নিতে চাই ততটাকে জাস্ট সিলেক্ট করে দিচ্ছি। এবার নিচের দিকে দেখুন সেট সিলেকশন বলে লেখা রয়েছে, সেট সিলেকশনে ক্লিক করে দিলাম। তো লোডিং হয়ে এটা আমার তৈরি হয়ে গেছে রিংটংটা। এবার জাস্ট প্লে করলাম, তো শুনুন। Usual, please pick up the call. তো দেখতে পাচ্ছেন এখানে রিংটংটা বাজছে। সাইডের দিকে একটি অপশন রয়েছে ডাউনলোড রিংটং বলে, ডাউনলোড রিংটং এ ক্লিক করে দিলাম। এখানে অপশন চলে এসছে ডাউনলোড এমপি3, ডাউনলোড এমপি3 তে ক্লিক করলাম। তো করার পর দেখুন আমার রিংটংটা ডাউনলোড হয়ে গেছে। তো দেখতেই পেলেন এরকম আপনারাও নিজেদের নামের রিংটং আপনারা নিজেরাও বানাতে পারবেন। যদি ভিডিওটা হেল্পফুল হয়ে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে অন্য কোনো নেক্সট ভিডিওতে।